আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি চলে এলাম ফার্মের মুরগি কিভাবে রান্না করতে হয় একটু কড়া ঝাল করে, সেটা রান্না দেখাবো। তার জন্য প্রথমেই আমি একটি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, সেখানে আমি একটু তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিব আদা পেঁয়াজ রসুন বাটা 2 চা চামচ, কারণ আমার মাংসের পরিমাণটা একটু বেশি আছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। লবণটা পরে আবার চেক করে দেখব। 1 চা চামচ একটু বেশি, যেহেতু একটু ঝাল করে রান্না করব, আমি 2 চা চামচের মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিব 1 চা চামচ একটু কম সজের গুঁড়ো। এরপর দিয়ে দিব এলাচ আর দারচিনির টুকরো, 3টে এলাচ দিব আর 2টো দারচিনি দিব। এবার এতে অল্প একটু পানি দিয়ে দিব মশলাটা একটু কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা একটু কষিয়ে এলে এর মধ্যে আমি আপনাদের মুরগির যে পরিমাণটা সেটা দেখাচ্ছি। আস্ত একটি মুরগি কেটে নিয়েছিলাম, এখন সেগুলো দিয়ে দিচ্ছি। মুরগিটা কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। কথায় আছে না, গরুর মাংসের 1 ধোয়া আর মুরগির মাংসের 10 ধোয়া। তো মুরগিটা একটু ভালো করে ধুয়ে নিলে ভালো। অনেকে ভিনেগার ব্যবহার করে, আমি ভিনেগারটা ব্যবহার করতে পছন্দ করি না, তাই ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি কি করি, অল্প একটু গরম মশলার গুঁড়ি আর অল্প একটু মাংসের মশলা দিয়ে থাকি। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে ফ্লেভারটা ভালো আসে। ব্যাস, এখন মশলাগুলো ভালোভাবে মিশিয়ে ঢেকে রেখে দেব কষানো হওয়া পর্যন্ত। ঢেকে দিচ্ছি, বেশ ভালোভাবেই কষাতে হবে। আমি 10 থেকে 15 মিনিটের মতো কষাবো। 10-15 মিনিটের মতো, 10 থেকে 12 মিনিট হয়ে গিয়েছে। এটা কষিয়ে নিয়েছি, দেখুন কষানোটা হয়ে গেল। চাইলে আপনারা আরো 2 মিনিট রাখতে পারেন। ফার্মের মুরগি রান্না হতে খুব বেশি একটা সময় লাগে না। এখন এতে আমি পানি দিয়ে দিব। খুব বেশি পানি আমি দিব না। এবার আরো ঢেকে দিয়ে অপেক্ষা করব ঠিকমতো জাল আসা পর্যন্ত। আমাদের রান্নাটা মোটামুটি শেষ পর্যায়ে। দেখুন কি সুন্দর জাল চলে এসেছে। লবণটাও এর মধ্যে চেক করে নিয়েছি। আমি একটু ঝোলঝোলি রাখবো, চাইলে আপনারা আরেকটু কষিয়ে নিতে পারেন। এ পর্যায়ে আমাদের মাংস রান্নাটা শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি রান্না নিয়ে। খোদা হাফেজ।